কালো ছিল মেঘ, কনস্টেবলের মেঘ। মরা মানুষের চোখ থেকে রং নিয়ে আকাশ নিজের ট্রাউজারে পড়েছিল। আজ খুলে গেল নীলের দরজা হঠাৎ। কি আশ্চর্য! সূর্য দেখো আর নয় ততখানি সামন্ততান্ত্রিক। আকাশের পাতা থেকে পেরিস্ত্রৈকা শিখে নিয়ে বন বনান্ত জুড়ে হাওয়ারাও দেখো কেমন বদলিয়ে গেল স্থবিরতা থেকে ফুল্ল প্রাণের যুবকে। তার মানে আশ্বিন। নন্দিনী, নন্দিনী, মনে পড়ে ৭৪-এর, ৭৫-এর, ৭৬-এর এবং ৭৭-এর আশ্বিন যাকে এঁকেছিল ক্যানভাসে? মহাশয়, স্টেটমেন্টে ভুল। ক্যানভাস আশ্বিন কেন হবে? আশ্বিন তো ক্যানভাসের ফ্রেম। ক্যানভাস আমাদের সেই সব ছিন্ন মুহূর্তেরা, ঘোরতর সংসারের তলপিটে শীতকাঠি দিয়ে চুরি বা ছিনতাই করে যাদের নিঃশব্দে জড়ো করা। কি ভয়, কি ভয় নিয়ে যেন ব্রিজ ভেঙে পড়বে গম্ভীর চুরমারে, আর আমি ব্রিজের মাঝখানে। এই ভয়ে অন্তরাত্মা প্রাচীন ঘড়ির পেন্ডুলাম। যাই বলো, তুমি একটু বেশি ভীতু ছিলে। সজারুর মতো সাবধানী। সাহসকে দ্রৌপদীর শাড়ি করতে শেখনি এখনো, কখনোই শেখনি। এখন শিখেছো বলছো? পূর্ব ইউরোপের মতো ভেঙে যেতে পারে যদি ভাঙি। হাসিটা সরাও ঠোঁট থেকে। তোমারও দুষ্টু হাসি, ছদ্মবেশী ছুরি। অনেক ছিঁড়েছ আগে। আমার কান্নায় রোজ রক্ত মিশে গেছে। এবং আমার কান্নায় বুঝি রক্ত ছোপ লাগেনি কখনো? সর্বস্ব দেওয়ার ছলে যা দিয়েছ, সেই সামান্যের প্রতিক্রিয়াজাত কাঁটা রক্তে ডুবো সাবমেরিন হয়ে টহল দিয়েছে। তবু তাকেই ঐশ্বর্য মেনেছি। আমাদের পায়ে গায়ে রক্তের নাড়িতে অনেক শিকল, যা উজাড় দিতে পারি, দিতে গিয়ে দিতে যে পারি না, তার শোক শিলাস্তর জমতে থাকে চেতনার পরতে পরতে। দুদিকেই ক্ষয় ক্ষতি ক্ষত ছিল বলে যাকে মনে হয়েছিল অনুল্লঙ্ঘ অমোঘ নিয়তি, সে বার্লিন দেয়ালেরও অবিশ্বাস্য লুণ্ঠিত পতনে পুনর্মিলনের স্রোতে একাকার হয়ে গেল দুদিকের দুই। দুদিকেই কান্নার রক্তের চোরা স্রোত চিরে চিরে পরিপূর্ণ পূর্ণিমার ঘাটে পৌঁছনোর প্রবলতম ইচ্ছে আলোড়ন ছিল বলে সুদূর নেপথ্য থেকে রাজহংসী ফিরে এলো ফের। রাজহংস যেখানে ঘুমোয়। এখনো অবাক করে দাও, এত বছরের পরও, সেই কবেকার ফোটার পরেও আজও ঠিক যেন আজকেরই ভোরবেলাকার ভিজে শিউলির মতো অবর্ণনীয়তা নিয়ে আছো। আচ্ছা, তুমি বৃদ্ধ হবে না কখনো? বয়সের কথা থাক, তোমাকে কি ছোঁয় না অকাল? তেলের খনির থেকে সাগরে গড়ানো লাভাস্রোত, কালো বৃষ্টিপাত, সুচতুর ধ্বংসের খোদায়ে ইতিহাস আজ যেন অস্থিসার পম্পেই হয়েছে। এইসব অন্তর্ঘাত তোমার পালুকে ছ্যাঁকা দেয় না কখনো? ট্রেনের তানপুরা পুড়ে বাজে না বেসুরো? বেজেছিল, কিন্তু যেই তুমি এলে, প্রাঙ্গণের শিরিষের ঘন ছায়াতলে ছেঁড়া কাঁথা শিল্প হয়ে গেল। তুমি আবিষাগ, তুমি বাইবেলের পরমা রমণী। রাজা দায়ুদের রক্তে শীত, হাড়ে মাসে শীতের কুঠার, শীত দাঁতে চিবই যৌবন। শীতভারে শতচ্ছিন্ন যেন শীতের ডাইনি কালো চুলে ঢেকেছে ওষ্ঠেরও আকুলতা। আজ তার চুম্বনেও শীত, আলিঙ্গন শীতে থর থর, রন্ধ্রে রন্ধ্রে শীতের বৃংহন। শীতের শ্মশান যাত্রী তিনি, তবু তাকে বাঁচতেই হবে।
তাই তো তোমার অন্বেষণ। তুমি আবিষাগ। তুমি আগে ছিলে পুরাণের নারী, রাজদায়ুদের দেহে লেপ তোষকের মতো নিজের নগ্নতা ঢেলে দিয়ে বাঁচাতে পারোনি তার প্রবীণতা, যা নষ্টে প্রাচীন। আজ তুমি অন্য আবিষাগ। আজ তুমি এই শতাব্দীর নক্ষত্র দীপ্তিতে রাঙা নারী। পৃথিবীর শত শত কবিতা ও গান থেকে তোমার নির্মাণ, পৃথিবীর উপন্যাস নিংড়ে নিয়ে তুমি তুমি তিলোত্তমা। পৃথিবীর চলচ্চিত্র তোমাকে দিয়েছে অগ্নিরূপ, পৃথিবীর নাটকেও তুমি রক্তকরবীর স্পর্ধিত নায়িকা। পৃথিবীর সব তৈলচিত্র ছেঁকে তোমার প্রতিমা। পৃথিবীর ভাস্কর্যের সব রত্নকণা দিয়ে অলঙ্কৃত তুমি। তুমি থাকতে কেন বৃদ্ধ হব? তুমি থাকতে যৌবনে যজাতি। আমাকে নির্মিত করো তুমি, আর আমি মাতি আমার নির্মাণে।